অনেকদিন থেকে নেবো করে ফাইনালি নিয়ে নিলাম। আমি মিশো থেকে নিয়েছি। এর দাম নিয়েছে 75 রুপিস। প্রথমে তো বুঝতে পারছিলাম না কিভাবে ইউজ করব। যাই হোক, জিনিসটা বেশ ভালো। আইস রোলারের বেনিফিট আমি এর পরের ভিডিওতে শেয়ার করব। অনেকদিন আগেই এটা বেশ ভাইরাল হয়েছিল, তখন আমার নেওয়া হয়নি। এর উপরে একটা ফুটো দেওয়া আছে, সেই ফুটোতে জল ভরে আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণ ফ্রিজে, তারপরে দেখো এই অবস্থায় এসেছে।